হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার হ্যান্ডমেড ভ্যাকুয়াম ক্লিনার। এটা দিয়ে আমি অ্যাকুয়ারিয়ামের ময়লা পরিষ্কার করি। তো এটা বানানো খুবই ইজি। এই পাইপটা আমি হার্ডওয়্যার দোকান থেকে কিনেছি, 5 টাকা গজ। এখানে 5 গজ আছে। এটা হচ্ছে প্লাস্টিক বোতল, 250 ml যে কোনো আপনি বোতল ইউজ করতে পারেন। টাইগার, স্পিড, আমি এখানে ইউজ করেছি লাচ্ছির বোতলটা। তারপরে এই পরিমাণে কাটা হয়েছে যেন এটা সহজেই ময়লাগুলো উঠাইতে পারে। তো এটা কীভাবে ইউজ করি একটু পরে আমি বলে দিয়েছি। মুখটা খুলে আমি এদিকে একটা ফুটা করেছি। ফুটা করার পরে এই ফুটা দিয়ে আমি পাইপ দিয়ে এখানে আটকে দিয়েছি। এই হচ্ছে আমার ট্যাঙ্ক। তো আমার ট্যাঙ্কে এই হচ্ছে আমার ট্যাঙ্কের মাছগুলা। তো আমি এটা পরিষ্কার করবো। পরিষ্কার করার জন্য আগে কী করতে হবে, আমরা যা বলছিলাম, এই মাথাটা আমি পানির মধ্যে দেব। আর এই মাথাটা এটা দিয়ে আমি ময়লাগুলা, মানে এটা আউটলাইন, পানির আউটলাইন, আর আগেরটা হচ্ছে ইনলাইন। তো আমি দেখাচ্ছি এটা কীভাবে ইউজ করি। হ্যাঁ, তো এটা আমরা পানির মধ্যে দিয়ে দিব যতটুকু চাই, দিয়ে দিলাম। আর আমরা এটা একটা ভোল বা বালতিতে আমি এটা দিব, যেন ময়লা পানিটাও ওখানে রাখতে পারি। পরবর্তীতে আমরা ওই ভোল বা বালতিতে আমরা ফালাই দেব। তো আমরা দিই। এই ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করা একদমই ইজি। তো আপনার কী করতে হবে, এই মাথা দিয়ে আপনি একটু মুখ দিয়ে বাতাসটা একটু টানবেন, তারপর এখানে পানি আসা শুরু করবে। তো আমি একটু টান দিয়ে দিই। হ্যাঁ, পানি অটোমেটিকলি আসা শুরু করেছে। আমি মুখ দিয়ে বাতাসটা টেনে দিয়েছি, তারপর পানি আসা শুরু করেছে। তো অলরেডি পানি আসা শুরু করে দিয়েছি। আমরা এটা এখন কাজ করা শুরু করব। আমি দেখাচ্ছি এটা কীভাবে কাজ করে। জমিটা নাড়ার পরে এখানে অনেক ময়লা দেখা যাচ্ছে, ময়লাগুলো সব উঠে আসছে। ভালো করে দেখা যাচ্ছে কিনা জানি না। আমি এদিকে নাড়ছি আর সব ময়লাগুলো এই পাইপ দিয়ে উঠে আসছে অটোমেটিক্যালি। একটু নাড়া না দিলে আপনার এখানে ময়লাগুলো আসবে না। তো একটু নাড়বেন, একটু নাড়লেই সব ময়লাগুলো চলে আসবে। ওই যে নিচে ময়লাগুলো জমা হচ্ছে। এটা পাইপ দিয়ে সোজা এই ভুলে আসছে। তো এটা ইউজ করে একেবারে ইজি। এটা ইউজ করার ফলে আপনার পানি বেশি বেশি চেঞ্জ করার প্রবলেম থাকবে না।